হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু সত্যস ক্রিয়েটিভিটি। আজকে তোমাদের জন্য একটা নতুন জায়গা নিয়ে এসেছি, যেটা হলো দক্ষিণদারির রাজবাড়ি, অথবা আমরা এটাকে বলতে পারি দক্ষিণদারি বাট কোম্পানি। এটা উল্টোডাঙাতে অবস্থিত এবং এখানে অনেক কিছু সত্যি দেখার জিনিস আছে। এবং আমফানের পর এখানে অনেক বিধ্বস্ত কাণ্ডও হয়েছে এবং অনেক গাছপালা ভেঙে পড়ে গেছে এবং পড়ে রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো নতুন নতুন জিনিস দেখার জন্য আমাদের সাথে থাকো এবং আমরা তোমাদেরকে আজকে নিয়ে যাচ্ছি দক্ষিণদারি রাজবাড়ির মধ্যে। এবং সামনে একটা রয়েছে, সেটা একটা কোম্পানি ছিল, এখন এটা অলরেডি ভেঙে গেছে। এখানে আমফানে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে গাছপালা এবং অনেক ভেঙেও পড়ে রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা গাছ ভেঙে পড়ে রয়েছে। আমরা এখন এই গাছটা নিচের থেকে যাব।
আজকের দিনটা খুব অ্যাডভেঞ্চার হতে চলেছে। আজকে আমরা অনেক কিছু তোমাদেরকে দেখাবো, অনেক কিছু এখানে দেখারও আছে। সুন্দর সিনারি এখান থেকে দেখা যাচ্ছে। এটা হলো রাজবাড়ির ভেতরেরটা। আমরা এখানে ভেতরটা দেখতে পারবো। একদম নোংরা আছে। বাথটবটা এখানে আছে। এই এটা হলো বাথটব, যেখানে রাজারা আগে স্নান করতো। এখান থেকে সুন্দর দৃশ্য দেখা যাবে। এখানে সব আমপানের ক্ষতিগ্রস্ত বাড়ি, ইট বাড়ি। সাবধানে আসিস, পায় না লাগে যেন। এটা হলো পুরনো বাড়ি রাজাদের। আমরা এখন একটা বাড়ির মধ্যে ঢুকছি। দেখতেই পাচ্ছ তোমরা। গাছ। জায়গাটা একটু ডেঞ্জারাস হতে পারে। এই জায়গাটা পুরোই অন্ধকার। দেখতেই পাচ্ছ, দেখে ডেঞ্জারাস লাগছে, তাও আমরা সামনে যাচ্ছি তোমাদের জন্য। এখানে একটা ঘর আছে। এই জিনিসটা এখানে দেখার মতো সব থেকে সুন্দর জিনিস। বন্ধ করে দিয়েছিল। হ্যাঁ, লাইন ছিল পুরো। জিনিস দেখতে পাচ্ছ, এখানে সুন্দর কারুকার্য করা আছে। সুন্দর কারুকার্যের মাধ্যমে ছবি আঁকা আছে। এখানে সুন্দর কারুকার্যের মাধ্যমে ছবি সুন্দরভাবে আঁকা রয়েছে দেয়ালে। এমনকি ওখানেও রয়েছে, ওই দেয়ালেও রয়েছে। আমরা এবার সামনে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। হ্যাঁ, এটা হলো গেট রাজবাড়ির। এখানে বিশাল বড় বড় গাছ দেখা যাচ্ছে।
এখানে অনেকে বলে যে ভূতও দেখতে পারে, কিন্তু যেহেতু দিনের বেলায় আমরা সেরকম কিছু না দেখতে পারলেও রাত্রে হয়তো ভূত ঘুরে বেড়ায়, এটা শোনা কথা, যদিও এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। এখান থেকে উপরে ওঠা যায়, আমরা উঠে দেখাচ্ছি। এখানে সুন্দর একটা দৃশ্য। চলো আমরা উপরে উঠে দেখাবো। এখানে উঠে প্রতিদিনই খেলে। আমরা এখন এই নিচে দিকে যাচ্ছি, সামনে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। চারিপাশে অনেক কিছু রয়েছেও, যেগুলো হয়তো আমরা জানি না, হয়তো আমাদের জানানোর চেষ্টা করছি। ভালো না হলে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। এই জায়গাটা পুরো ব্লক হয়ে যাবে। এটা পুরো ব্লক হয়ে গেছে রাজবাড়ি, তাও যা যাবে সামনে। অনেক জায়গা আছে না ভিতরে। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন লাইনের পাত দিয়ে লোহার রড দিয়ে এই সিলিংগুলো করা। আমরা সামনে এগিয়ে গেলেই, এগুলো কি বানিয়েছে? না না, এগুলো তো ছিল আগে। নিচে কি এই রেড কালারের ই করা ছিল না? হুম, নিচে আর কোনো কিছু বিছানো ছিল না, মানে রেড কালারের এইগুলো। আগে একটু আগে তো, এখন তো বন্ধ হয়ে গেছে।